আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সাইলিন পরিবহনে আপনাকে স্বাগতম। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে মেসেজটি নিয়ে আসছি, একটু মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন কিভাবে চিপ অ্যান্ড বেস্ট সার্ভিস দেওয়া হচ্ছে সাইলিন পরিবহন থেকে। যেমন অনেকে প্রশ্ন করেন, ভাই আপনাদের প্রাইস এত কম কিভাবে পারেন এবং আপনাদের প্রাইস বেশি হয় কিভাবে, কিন্তু আসলে অনেকেই বুঝতে চেষ্টা করেন না। আমরা ড্রাইভার হেল্পার সহ ড্রাম ট্রাকের ভাড়াটা ধারণ করি, তাহলে আমাদের ড্রাইভারগুলো প্রজেক্টে কাজ করলে তারা টাইম মতো রীতিমতো কাজগুলো করার জন্য আগ্রহ প্রকাশ করেন এবং সার্ভিস দিয়ে থাকেন। কেউ কিছু কিছু কোম্পানি আছেন যারা ড্রাইভারদেরকে টিপের উপরে পুটিং দেন, তখন তারা কি করেন, 2-3 টিপ মারলেই তার একটা অ্যামাউন্ট পোষায় গেলে তখন তারা তেমন টিপের দিকে আগ্রহ প্রকাশ করেন না, কারণ ম্যাক্সিমাম ড্রাইভাররা নেশায় জড়িত থাকে। তাই কন্ট্রাক্টরদের সুবিধাদের জন্য এই মেসেজটি দিচ্ছি। যেমন অনেকে গাড়ি ভাড়া করেন 8 ঘন্টা বেসিক 1,80,000 টাকা, ড্রাইভারদের 45,000, মালিকের 1,35,000। সেক্ষেত্রে মালিকরা তেমন বেনিফিট হন না। কিন্তু এই গাড়িটি যখন 8 ঘন্টার অতিরিক্ত 12 ঘন্টা চলেন, এটা 1,80,000-কে পূরণ দিয়ে 4 ঘন্টা করে হলে 2,70,000 টাকা মাসে পড়ে। কিন্তু আমরা যেই সকল কন্ট্রাক্টরদের কাজ দীর্ঘদিনের, তাদেরকে আমরা প্যাকেজ কন্ট্রাক্ট দিই। যেমন 12 ঘন্টা ফিক্স, একটি গাড়ি কত কিলোমিটার দূরত্ব আসা যাওয়া করে সেগুলো ক্যালকুলেশন করে আমরা ড্রাইভারদেরকে বলে দিই, আমাদের 40 কিলো আপ ডাউনের মধ্যে এতটি টিপ হবে, তোমার এই টিপগুলো তুলে দিতে হবে এবং পাশাপাশি বোনাস অতিরিক্ত করতে পারলে তুমি এই সার্ভিস এই পরিমাণ অর্থ পাবা। সেই সুবাদে ড্রাইভাররা সিরিয়াস হয়ে কাজ করেন, কারণ অনেক ড্রাইভার আছেন যারা ড্রাইভিং লাইসেন্স থাকতেও অনেক সময় চাকরি পান না। তাই সবাই সচেতনভাবে আমাদের কোম্পানির রুলগুলো পালন করে যান, আর আমরাও সব সময় ড্রাইভার হেল্পারদের প্রতি নজর রাখি এবং গাড়ি যেন রীতিমতো সার্ভিস দিতে পারে সেই ক্ষেত্রে প্রত্যেকটা কন্ট্রাক্টরের সাথে আমরা কিপিং টাচ এবং ফিল্ডে পরিদর্শন করি। যেমন আমাদের যে গাড়িটি লোড হচ্ছে, এটা বডির চেয়েও অনেক উপরে উঁচু করে মাল নিচ্ছেন, সেক্ষেত্রে তাদের অ্যাভারেজ আসে 700-720 CFT। আমাদের যে সকল গাড়ি ড্রাম ট্রাক বাতা লাগানো আছে 18 ইঞ্চি, সেগুলো 820 থেকে 850 CFT যায়। তাই মেসেজটি দিতে চাচ্ছি, আপনারা 12 ঘন্টা প্যাকেজে নিলে 2 লক্ষ টাকা আমাদের কাছে পাবেন। তাই অনেকে জিজ্ঞেস করেন 2 লক্ষ টাকা আপনারা কীভাবে পারেন, কারণ আমরা যদি সেই সার্ভিসটি না দেই তাহলে কন্ট্রাক্টর বেনিফিট হতে পারবেন না। কন্ট্রাক্টর বেনিফিট না হলে আমরা টাইম মতো পেমেন্টও পাবো না। সেই সুবাদে আমরা সকল ড্রাইভার হেল্পারদেরকে নোটিশ দিয়ে থাকি, এত কিলোমিটার দূরে আপ ডাউন তোমার এতগুলো টিপ উঠবে এবং এই টিপগুলো ওঠানোর পরও যদি তোমার 1-2 ঘন্টা খাটতে হয় খাটবা, আমাদের জন্য সমস্যা নেই। আর আমরা ফিক্স করে দিই এই জন্য, যাতে আমাদের একটা গাড়ি কিস্তি দেওয়ার পর ড্রাইভারের বেতন দিয়ে যে কিছু টাকা থাকলে আমরা চাকা কিনতে, মোবিল খরচ করতে, সেক্ষেত্রে কোনো কষ্ট যাতে না হয়, তাই আমরা প্যাকেজ সিস্টেমে দিয়ে থাকি। 12 ঘন্টা প্যাকেজ 2 লক্ষ টাকা, 24 ঘন্টা প্যাকেজ 3,60,000 টাকা। যারা আমাদের এই মতামতের সাথে আগ্রহ এবং ইচ্ছুক 5-10টি গাড়ি নেওয়ার জন্য, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হটলাইন নাম্বারে, এবং আমাদের কোম্পানির যেই প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে, কারোর সাথে ক্যাশ লেনদেন করবেন না। সবসময় মনে রাখবেন, কোম্পানির নামে এগ্রিমেন্ট করবেন, কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করবেন। কোনো কারণে দুর্নীতি হলে আপনারা সেই ডকুমেন্ট শো করে প্রতিবাদ করতে পারবেন, আপনাদের প্রবলেম সলভ করতে পারবেন। আশা করি আপনারা আমার এই মেসেজগুলো পেয়ে সন্তুষ্ট হলে কমেন্ট করে জানাবেন
আর যদি আমার এই ভিডিও মেসেজে কোনো উপকার আসে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যেন প্রতি নিয়ত নতুন নতুন ভিডিও আপনারা অটোমেটিক্যালি পেতে পারেন। ধন্যবাদ আপনাদের সময় নিয়ে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এবং নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।